हेलो फ्रेंड्स, गुड मर्निंग, वेलकम टू ए নিউ ব্লগ। এখন বাজছে 10:30। দিদি স্কুল চলে গেছে আর দিদি স্কুল যাওয়ার পর আমি রেডি হয়েছি, কারণ আমার ফোনটার রিচার্জও শেষ হয়ে গেছে। আমি একটু রিচার্জ করে নিয়ে আসবো। আর তার সাথে সার্থক হচ্ছে দিদিকে সেই বলেছিল এরোপ্লেন কিনে আনার জন্য, তো সেই জন্য এরোপ্লেনটাও কিনতে যাবো। দিয়ে ওখান থেকে এরোপ্লেন কিনবো, রিচার্জ করবো, আর তার সাথে ঠাম্মার একটা হরলিক্স কিনে নিয়ে যাবো বাড়িতে। তার জন্য রেডি হয়েছি, তো চলো যাওয়া যাক। তো আমি দোকান থেকে চলে এসেছি, এটা নিয়ে এসেছি। মানে নিচে ওড়াবার অনেকগুলো খুঁজলাম কিন্তু পেলাম না। শেষমেশ এই তার শখটাই পূরণ হলো যে ওপরে ওড়ানোর নেবে বলেছিল, ওপরে ওড়ানো নিয়ে চলে এসেছি। এবার দাঁড়াও, এর ফাংশানটা দেখাচ্ছি। যদিও কাকু দেখিয়ে দিয়েছে, কিন্তু নিজে একবার চেষ্টা করি, তাকে আবার তো যে দেখাতে হবে। দেখো, এখানে প্রথমত এটা একটা চার্জার আছে, এটা দিয়ে এই যে এইখানটাতে চার্জ দিতে হয়, আর এই রিমোটটার সাহায্যে ওড়াতে হয়। প্রথমে এই সুইচটাকে অন করব, সুইচটা অন করলাম। এতে আবার সেন্সারও আছে, দাঁড়াও একটু পরেই দেখতে হবে হাতের উপর। আই দেখো, এখানে একটা ফরওয়ার্ড সুইচ আছে, ফরওয়ার্ডটা টিপলে ওপরে উঠবে, আর ব্যাকওয়ার্ডটা টিপলে বন্ধ হয়ে যাবে। সেই যে আমি ব্যাকওয়ার্ড প্রেস করে দিয়েছিলাম, ওই জন্য বন্ধ হয়ে গেছে। এটা ওড়াতে এত ভালো লাগছে যে আমার সত্যি বলছি মনে হচ্ছে না আমিও একটা কিনে এনে বাড়িতে রেখে দিই, এটা ভাইকে দিয়ে দিই, দিয়ে এবার একটা নিচে, মানে এত ভালো লাগছে যে কি বলবো। এইটার ফাংশনটা আবার দিদিকে বোঝাতে হবে, তার জন্য তাকে আবার এই ভিডিওটাতে তাকে বলেছি ভালো করে দেখে নিবি, তার সাথে এবার তাও একবার বুঝিয়ে দেবো। করেছিলাম, সে তো স্কুল চলে গেছে, স্কুল থেকে সোজা বাড়ি চলে যাবে। কিন্তু গোছ করার পর দেখলাম সমস্ত গোছানো হয়ে গেছে, কিন্তু এইটা আর কিছুতেই ঢুকছে না ভেতরে। তার জন্য আবার নতুন এই যে এই ব্যাগটা করছি, এতে গুছিয়ে তাকে স্কুলে দিয়ে আসবো। গুড আফটারনুন, আমি বাড়ি চলেও আসছি, মানে যাচ্ছি আর কি। বাবা আনতে আসছে, বাবা বলছিল গাড়ি থেকে নেমে দাঁড়াবি, তারপর আসলে আমি একসাথেই আসবো। কিন্তু আমি বললাম না, একটু হেঁটে আগাই, যেহেতু আকাশের পরিস্থিতি কন্ডিশন ভালো নয়, কখন বৃষ্টি আসতে পারবে জানি না। বাবা আসছে, আমি দেখতে পাচ্ছি, তো এগোচ্ছি এখন। আর এখন বাজে 3:30 4টের মতন। তোর হেলিকপ্টার নিয়ে এসছি, ভালো হয়েছে? এবার দেখে দেবো, খুলে দেবো? হ্যাঁ, এখনই দাঁড়া রে, দাঁড়া দেখাচ্ছি। জলে কিন্তু বের করবি নি, আর না পড়লে কিন্তু মা নিয়ে নেবে। আমার মা নিয়ে কিন্তু তোর আলমারিতে রেখে দেবে। এক মনে এখন দেখছে, বল পড়বি তো, আর অন্যায় করবি নি তো, ঠিক তো? তো বাড়ি এসে ওই ভাইকে ওই হেলিকপ্টারটা একটু দেখিয়ে তারপর ফ্রেশ হয়ে একবারটি এই ঘর দিয়ে আসছি। মানে এখানে ফাঁকা জায়গা, একটু ছাদের টাদে নিয়ে গেলে হেলিকপ্টারটা ভালো উড়বে, সেই জন্য। আর আসা মাত্রই মা করে মাথায় খাওয়ার পরে বলছে আই তোর মাথায় আগে তেল দিয়ে দিয়ে চপচপে করে পুরো তেল দিয়ে দিয়েছে, বুঝতেই পারছো, পুরো তেল হয়ে করে চকচক করছে। তো এখন একটুখানি এখানে থাকবো, মা বাড়ি গেলে মায়ের কি কাজ আছে, আমরা এখন এখানে একটুখানি থাকবো, তারপর যাবো। এখন আমি এখানে নিয়ে নিয়েছি পেয়ারা মাখা, নুন লঙ্কা দিয়ে পেয়ারাগুলোকে মেখেছি। আর কিছু ছিল না বাড়িতে, সেই জন্য শুধু নুন আর লঙ্কাই দিয়েছি। সরষের শশাটা থাকলে ভালো হতো, কিন্তু ছিল না। আমি আর মা এখন এটা খাবো। আর ওই বাড়ি থেকে চলে আসছি, পায়েল আসছিলো, গল্প হলো বিকালে। এটা এখন আগে খেয়ে নিই। তো এখানে চলছে এখন ব্লগ। বাড়ি আসছি যেহেতু, মায়ের ফোন থেকে মাকে এগুলো সব চালিয়ে দেখাচ্ছিলাম। তো মা এখন এগুলো দেখছে। তারপর আবার মা আজকে রাতের জন্য বানাচ্ছে হচ্ছে তালের লুচি। তো মা এখন বানাবে তালের লুচি, যদিও ওই লুচিটা আজকে রাত্রের জন্য নয়, আজকে রাত্রে সবাই ভাতই খাবে। কালকে সকালে মা আমি স্কুল যাবো, তো 9:30টায় বেরোবো, সেই জন্য সকালে ভাত রান্না করবে, তার সাথে লুচি। সেই জন্য হবে না, বলছে লুচিগুলো করে নিচ্ছি, নিয়ে যাবি, স্কুলেও খাবি আর বাড়িতেও বোনও খাবে। তো সেই জন্য এখন করছে আর কি মা। কিটা না, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো মা এখানে এই যে লুচি বেলে নিয়েছে, এইটা একটা কাঁচি হয়েছে আর একটা এরকম থালা হয়েছে।
আর এখানে সব কিছু আছে যেগুলো আমি নিয়ে যাব, এর মধ্যে আলু টালু সব আছে, যা যা দরকার আর কি আমাদের ওখানে, সেগুলো সব মা গুছিয়ে দিয়েছে। এগুলো আমি এখন এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটাই নিয়ে নেব। Alright, alright, alright. Okay, okay, okay. Alright, alright, alright. Okay, okay, okay. Alright, alright, alright. Okay, okay, okay. Dup da da da. Dup dup da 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 da. Dup da da da. হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে সকাল থেকেই দুপশলা বৃষ্টি হয়ে গেল, জানি না কিভাবে যাব। এখন 8:30টার মতন বাজছে, আর আমার এখন স্নানও হয়ে গেছে। জল দিয়েছিলো সেই জন্য স্নানটা করে নিয়েছি, নাহলে মাকে আবার জল টল করে রাখতে হতো। আর মা ওখানে করছে, ওইদিকে করছে রান্না। আমি একবারটি জেঠুদের বাড়ি গেলাম, কারণ আমার একটা শাড়ি নেওয়ার ছিল, সামনেই 15ই আগস্ট, তো সেই জন্য একটা শাড়ি নিয়ে গেলাম ঠাকুমার কাছ থেকে। আর ঠাকুমার সাথেও একবার দেখা করে নিলাম। এই যে আমার এই শাড়িটা নেওয়া হয়ে গেছে। তো চলো এখন যা যাক, এবার গিয়ে ভাত খাবো, তারপর বেরোবো। ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই বলছে আমার হেলিকপ্টার দাও, দিয়ে এসেই হাতে নিয়ে নিয়েছে। এখন বলছে চালাও, ভয়ে নিজে হাত দিচ্ছে না, শুধু রিমোটটাও টিপবে বলছে। আমি বলছে ওই ইয়েটাতে হাত দেবে না, হেলিকপ্টারটা হাত দেবে না, যাতে পাখা টাকা ওর হাতে লেগে না যায়। তুই চালাবি তো নিজে? চালাবি তো? হেলিকপ্টারে হাত দিবি নি? হ্যাঁ, তাহলে তোর জন্য কিনে আনা হলো। হাত দিবি নি কেন? ভয় পাই, ভয় পাই খেপা। চলে চলে যাচ্ছে, আয় রে তুই এখানকে আয়, আয়, কিছু হবে না, ধর তোর তো কিচ্ছু হবে না, লাগবে না, চলে আয় না, আয় এখানকে। তো আমি এখন বেরিয়েও পড়েছি, যাবো আজকে জেঠুর সাথে, বাবার একটু কাজ আছে তাই জেঠুর সাথেই যাচ্ছি। আর পিছনে মা আর ওই মিত্র আসছে এগিয়ে দেওয়ার জন্য। আর আবার পরের সপ্তাহে আমাদের বাড়িতে রান্না পুজো আছে, তখন আসবো। বাড়ি এলে বেশ ভালো লাগে মনটা। তো চলো এখন বেরানো যাক, আর কি করা যাবে, সব দিন থাকলেও তো হবে না এখানে, সেখানে স্কুল টিউশন এসব আছে। তো চলো এখন যাওয়া যাক। Alright, alright, alright. Okay, okay, okay. Alright, alright, alright. Okay, okay, okay. তোমরা দেখলে যে দিদি কালকে বাড়ি গেছে, আজ আমাকে ফোন করেছিল যে ব্যাগটা নিয়ে আসার জন্য। ও বাড়ি থেকে ডিরেক্ট স্কুল চলে আসবে, আর ব্যাগটা প্রচুর ভারী হবে, কারণ আমি লিস্ট করে দিয়েছিলাম যে কী কী আনতে হবে। এখানে যা ফুরিয়ে গিয়েছিলো আমিই বলে দিয়েছিলাম যে সব নিয়ে চলে আসবি। তার জন্য আমি এখন রেডি হয়েছি, ওর স্কুলে যাবো, মানে স্কুলে যাব, যে ব্যাগটা নিয়ে চলে আসবো। এই যে ব্যাগ নিয়ে চলে এসেছি। ব্যাগটা এত ভারী ছিল, পেছনে দেওয়ার পর সাইকেলের হ্যান্ডেলটা পুরো টল টল করছে। আমি বলেছিলাম হেঁটে যাব, দিয়ে দিদি বললো না হেঁটে আসতে হবে না। তো তোমরা দেখলে আমি ব্যাগ নিয়ে চলে এসেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আমিই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।